সৃষ্টি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেই যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এই যে মানুষের পদচিহ্নহীন প্রকৃতির এক নিঃশব্দ রাজ্য, এটি আর কোথাও নয়, আমাদের প্রিয় জন্মভূমির অপার সৌন্দর্যে ভরা সুন্দরবনের দৃশ্য। পাখির চোখে আজ দেখব এই বনভূমির মায়াবী রূপ। এই যে অসীম সবুজ বন আকাশের সঙ্গে মিশে মেঘের নিচে এক মোহময় পরিবেশ সৃষ্টি করেছে। বনের বুক চিরে বয়ে চলেছে অসংখ্য নদী ও খাল, যেন প্রাকৃতিক এক জলজ জাল। এই বনকে জীবন্ত করে রেখেছে শত শত নদী ও খাল। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনার মোহনা অঞ্চলে অবস্থিত এই বনের ভেতর দিয়ে প্রবাহিত প্রধান নদীগুলোর মধ্যে রয়েছে পশুর, শিবসা, রায়মঙ্গল, ভোলা এবং বলেশ্বর। সর্পিল গতিতে নদীগুলো বনভূমির মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, কখনো প্রশস্ত, কখনো বা আবার সরু খালের মতো। আর সেই পানিতে প্রতিফলিত হচ্ছে ঘন বৃক্ষরাজির সবুজ ছায়া। পৃথিবীর সবচেয়ে বড় শ্বাসমূলীয় বন হিসেবে পরিচিত সুন্দরবন এর স্বতন্ত্র প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে বিখ্যাত। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের 6,517 বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ রয়েছে ভারতের মধ্যে। 1997 সালের 6 ডিসেম্বর ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে সুন্দরবন। সূর্যাস্ত আর সূর্যোদয়ের এই দেশে পাখির চোখে ধরা পড়ে এক চমৎকার মুহূর্ত, যেখানে সুন্দরবনের আকাশ জুড়ে সূর্যাস্তের মোহনীয় দৃশ্য। দিনের আলো নিস্তেজ হয়ে এসে ধীরে ধীরে রূপ নেয় লাল কমলা আভায়, যা ছড়িয়ে পড়ে নদীর জলে ও বনের সবুজ গাছে। সূর্য ধীরে ধীরে পশ্চিম আকাশে ঢলে পড়ে আর তার প্রতিফলন নদীর পানিতে তৈরি করে রঙের এক চোখ জুড়ানো মায়া। আর এ সময় বনভূমি যেন ডুবে যায় এক রহস্যময় নীরবতায়। আইরিন আয়াত, সময় সংবাদ।